ओम गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु साक्षात परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। जय जगन्नाथ। नमस्कार प्रिय दर्शक बंधु, मेट्रो टीवी राष्ट्रग्रहु आपण मन स्वागत जनाऊँ मु ज्योतिर्विद डॉक्टर सुशांत कुमार महापात्र। आसन देखिबा कौन अच्छे आज दिन तिथि बार एवं पंचांग एवं बार गोटी राशि शुभाशुभ विषय। आज जून मास 6 तारीख 2024 मसीहा वर्ष दिन 24 ज्येष्ठ मास कृष्णपक्ष गुरुवार। आज तिथि अमावास्या। अमावास्या तिथि संध्या 6:30 पर्यंत रहिबो। आज नक्षत्र रोहिणी, रोहिणी नक्षत्र आज भोग होउची। आज योग होउची धूर्ति। आज चंद्रमा वृष राशि अहरात्र अवस्थान करिवे। आज नक्षत्र होउची रोहिणी, आज चंद्रमा वृष राशि अहरात्र अवस्थान करिवे। आज योग होउची धूर्ति। आज करण होउची चतुष्पद। आज राहु काल दिन गोटे 24 रु दिन 3:02 पर्यंत रहउची। आज राहु काल दिन गोटे 24 रु अपराह्न 3:02 पर्यंत रहउची। एई जो राहु काल रहिला गोटे 24 रु 3:02 मध्यरे शुभाशुभ कार्य मंगल कार्य कौन से शुभ कार्य दूरस्थान यात्रा करिवे नाही। आज शुभ समय प्रातः 5:10 रु सकाळ 6:03 मध्यरे, दिबा 9:33 रु दिन 11:19 मध्यरे एवं दिबा 3:42 रु संध्या 6:20 मध्यरे अछि। आउ एक शुभ समय रात्र 7:03 रु रात्र 9:13 मध्यरे अछि। आउ एक शुभ समय रात्र 12:07 रु रात्र 2:17 मध्यरे अछि। ये जो शुभ समय अच्छी आप शुभ कार्य करें। ये शुभ समय मध्य आज मृत व्यक्ति पुष्कर दोष ना, आज जो व्यक्ति मृत्युवरण करें पुष्कर दोष लगे ना। आज अमावास्या एकदिष्ट पार्वण श्राद्ध अच्छी। आज आप आमिष एवं पाणी कोखार को खाद्य रूप खाइबे ना। आज तुला कुंभराश घात बार बिछाराशर घातचंद्र जोग अच्छी। आज धर्मकृत्य श्रीमंदिर पवित्र सावित्री अमावास्या श्रीमंदिर आज पालन करा एवं सर्वत्र पुरपल्ली ग्राम मानक आमर मोर विवाहिता भौणी माने बा माँ माने आज सावित्री अमावास्या व्रत पालन करिवे। आसन देखिबा कौन अच्छे आज 12 राशि शुभाशुभ फल। प्रथम कालपुरुष प्रथम राशि मेष राशि। मेष राशि व्यक्ति आज दिन की धनर आगमन हो, मानसिक शांति आज आप उत्तम भोजन उत्तम वस्त्र अलंकार प्राप्त करेंगे। परिवार मांगलिक कार्य शुभ कार्य निश्चय संपादन हो। आज आपण दिन टी बहुत आनंद आनंद उल्लास उपभोग करेंगे। दिन की मेषराशि व्यक्ति आज उत्तम फल प्रदान कर, कौन सी खुशी खबर भी मिल पारे। आज तथापि प्रतिकार स्वरूप आप आज निज माँ सेवा करूँ, निज माँ पाखे किसी समय अतिवाहित करूँ, पाद छुई प्रणाम करूँ, देखते पाखे किसी समय अतिवाहित करूँ, देखते जहाँ भी रिष्ट आज अच्छे सब खंडन हो सफल निश्चय पाए। कारण आपणकर बापा माँ हो आपण चलती भगवान, सी आप जग दुनिया को से ही आनी सी आप प्रकृत भगवान, सेवा करूँ सब रिष्ट खंडन हो। आस देखा वृष राशि। वृष राशि व्यक्ति आज दिन की अत्यंत आनंदपूर्ण ऐश्वर्यवान है। आज कर्म क्षेत्र सफलता मिल, बेपार वाणिज्य लाभवान निश्चय पाए, शरीर भल रन प्रफुल्लित र धन मान सम्मान सम्मान आज आप प्राप्ति करेंगे। समाज में पारिवारिक सुख अति उत्तम रशेषकर वृष राशि व्यक्ति मानी आज आप वृष राशि व्यक्ति मैंने आज आप बहुत शुभफल पाइबे। प्रतिकार स्वरूप गोमाता सेवा करूँ, गोमाता किसी खाद्य खावा दिखुद, गोमातार सेवा करूँ, देखिए जहाँ भी इष्ट अच्छे खंडन हो शुभफल निश्चय पाए। आस देखा मिथुन राशि। मिथुन राशि व्यक्ति मानी आज दिन की आपण अग्रसर रास्तार प्रतिरोध हो, प्रत्येक कार्य भूल प्रत्येक कार्य आज बाधाप्राप्त हो, प्रत्येक कार्य अधापंतुरी रही जहाँफल मनरे अवसाद विषाद मन बिव्रत देखाई पारे। धन मान सम्मान गारिमा त्रुटि रज धन मान सम्मान गारिमा आँच आसपे, पारिवारिक द्वंद्व देखादेव, कौन से द्रव्य मूल्यवान द्रव्य मूल्यवान कागजपत्र मूल्यवान अर्थ अलंकार चोरी होवार संभावना अच्छी। एणु मिथुन राशि व्यक्ति आज दिन की से शुभफल प्रदान करना। प्रतिकार स्वरूप माँ जगत जननी महिषा मर्जन दुर्गा दर्शन करूँ, माँ दुर्गा निजी समर्पण करूँ, जहाँ भी रिष्ट अच्छे सब खंडन हो शुभफल निश्चय पाए। आप देखिए आसतु कर्कट राशि। कर्कट राशि व्यक्ति आज दिन की सर्वसक्षम प्रदान कर, ऐश्वर्यवान हे, ईश्वरीय प्रेम आज आप निमग्न रे, बेपार वाणिज्य लाभवान हो,
মিত্র এবং স্ত্রী সকাশ বেপারর রাস্তা আহরি অগ্রসর হয়ে পড়ে, লাভ দ্বিগুণিত হব। যা আজ ইচ্ছা করি প্রায় পূরণ হব। প্রায় কর্কট রাশি ব্যক্তি আজ দিন অতি উত্তম ফল প্রদান করব। প্রতিকার স্বরূপ আজ আপনার ছোট ছোট পিলা কিছু খাদ্য দিও, বা চকলেট হোক, ক্ষীর তৈরি জিনিস হোক, কিছু অর্থ দান করতু, তাঙ্কা মনকু আজ খুশি করতু, দেখবে যা ইষ্ট খণ্ডন হোক, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখবা সিংহরাশি। সিংহরাশি ব্যক্তি আজ দিন আপনার পুরা কার্যব্যস্ত রয়েবে, কর্মজঞ্জাড়ে আপনার বাঁধি আজ পরিবার আজ আপনার সময় দিয়ে পারে না। কর্মজঞ্জাড়ে বাঁধি কর্মক্ষেত্রে আপনার আজ পদোন্নতি হবে, উচ্চ অধিকারী আজ আপনার প্রসন্ন রহবে, আর্থিক ক্ষেত্রে অতি উত্তম রহব, কিন্তু পারিবারিক দ্বন্দ্ব দেখা দেব। দিনটি বহু ভালরে কটিব। প্রতিকার স্বরূপ আজ আপনার মেডিকালের কোণী অসহায় রোগী সাহায্য করতে, দেখবে যা ইষ্ট আছে সব খণ্ডন হব, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখবা কন্যা রাশি। কন্যা রাশি ব্যক্তি আজ দিনটি দান ধর্মের দীক্ষিত হবে, সেবা ভক্তি ভাবে নিমগ্ন হয়ে ঈশ্বর ঈশ্বরীয় প্রেমরে নিমগ্ন হয়ে আপনার আজ সন্তোষ আনন্দ লাভ করবে, সমাজের মার্গদর্শক হয়ে সমাজের হিত করে লোকের প্রশংসিত হয়ে পড়তে, পারিবারিক শান্তি আজ বহু মিলব। আপনার পারিবারিক স্থিতি অতি উত্তম রহব, কিন্তু সন্তান সন্ততি মানক স্বাস্থ্যকে নিয়ে আপনার আজ চিন্তিত বা পরেশানি রইপারন্তি। প্রতিকার স্বরূপ আজ আপনার ছোট ছোট কোণী ঝিও পিলা বা কন্যা ছোট ছোট কন্যা আপনার আজ কিছু মিষ্টান্ন খাইবা দিও, দেখবে যা ইষ্ট খণ্ডন হব, সফল নিশ্চয় পাইবে। আসুন দেখবা তুলা রাশি। তুলা রাশি ব্যক্তি আজ দিনটি সামান্য সংঘর্ষময় রহব, পরিশ্রম উপযুক্ত ফল মিলব না, যা ফলের মনরে অশান্তি দেখা দেব, আয়ঠার ব্যয়ভাব বড় পড়ে, যানবাহনের ক্ষতির সম্ভাবনা অছি, স্বাস্থ্যজনিত কষ্ট মিলিপারে, থা কাশ কফজনিত রোগ উদরজনিত পীড়া মধ্যে দেখা দিয়ে, কারণ তুলা রাশি ব্যক্তিঙ্কর আজ ঘাত বার অছি। আপনার জগি রেখে সব কাজ করতু, বুদ্ধিমান সহ সব কার্য করতু, অযথা কথার মুন্ড পুরাতু নাই, কাহ কটু বচন বি কুহতু নাই, কারণ আজ ঘাত বারর প্রভাব আপনার আজ ভোগ করছেন। প্রতিকার স্বরূপ লক্ষ্মী সহস্রনাম জপ করতু, মহালক্ষ্মীকে দর্শন করতু, যা ইষ্ট সব খণ্ডন হব, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখবা বিছারাশি। বিছারাশি ব্যক্তি আজ দিনটি বেপার বাণিজ্যের নিমগ্ন রহবে, বেপার বাণিজ্যের আশানুরূপ লাভ হব না, কোণী অর্থ রাশি আজ বুড়ি যাবার সম্ভাবনা আছে, মানসিক বিবৃতি আজ দেখা দেব, মনের বিবাদ দেখা দেব, পারিবারিক অশান্তি দেখা দেব, ছোট ছোট কথাকে নিয়ে নিজ নিজ ভিতরে বাক পতুন্ডা বা যুক্তিতর্ক হয়ে পড়ে, কারণ বিছারাশি আজ ঘাত চন্দ্র যোগ অছি, ঘাত চন্দ্র যোগ ভোগ হোথবার আপনার আজ জগি রখি কার্য করতু। প্রতিকার স্বরূপ হনুমান চালিশা জপ করতু, হনুমান চালিশাকে আপনার আজ প্রভু শ্রী হনুমান পাদ পদ্মরে পাদ পাখে বসি বা কোণী মন্দিরের সে হনুমান চালিশা পড়ন্তু, দেখবে যা ইষ্ট আছে সব খণ্ডন হোক, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখবা ধনুরাশি। ধনুরাশির ব্যক্তি আজ দিনটি কোণী দুঃসাহসিক কার্য করে সমাজের প্রশংসিত হয়ে পড়তে, ধনলাভর সূচনা মিলুচি, স্বাস্থ্য ঠিক রহব, মন প্রফুল্লিত রহব, সমাজের আজ আপনার সম্মানিত হয়ে পড়তে, কোণী দুঃসাহসিক কার্য করে সরকারঠু আজ আপনার আর্থিক পুরস্কার পাইপারতে। প্রায় ধনুরাশি ব্যক্তি আজ আপনার বহু ধনুরাশি ব্যক্তি আজ বহু সফল পাইবে। প্রতিকার স্বরূপ বাটরে যাওয়া অসহায় ব্যক্তি আপনার সাহায্য করতু, বাটরে যাওয়া অসহায় ব্যক্তি জলপান করতু, দেখবে যা ইষ্ট অছি সব খণ্ডন হব, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখিয়া মকর রাশি। মকর রাশি ব্যক্তি আজ দিনটি আপনার সন্তান সন্ততিক স্বাস্থ্যকে নিয়ে বা সন্তান সন্ততিক কার্যকলাপকে নিয়ে মন বিরক্ত হয়ে পড়ে বা চিন্তিত রইপারতে, আয়ভাব ঠিক রহব। আজ আপনার ঠাকুর পূজা পাঠে আজ দীক্ষিত রয়েবে, পাঠন পঠন শ্রবণ ইত্যাদি মনোনিবেশ করবে। প্রায় দিনটি আজ মধ্যম ধরণ কটিব, আর্থিক ক্ষেত্রে মধ্যম রহব, পারিবারিক ক্ষেত্রে মধ্যম রহব। আজ আপনার দিনটি 50% শুভফল 50% অশুভফল দিয়ে ভোগ করবে। প্রতিকার স্বরূপ আপনার আজ রাস্তায় কোণী গছ বৃক্ষরোপণ করতু, দেখবে যা ইষ্ট আছে সব খণ্ডন হব, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখবা কুম্ভ রাশি। কুম্ভ রাশি ব্যক্তি আজ ঘাত ভার থার আপনার জগি রেখে কাজ করতু, অযথা কথার মুন্ড পুরাতু না, আয়কু দেখি ব্যয় করতু, কোণী দুঃসাহসিক কার্য হাতক নিয়ন্তু না, কোণী কার্য করিদেবে বলে আগথরিয়া কুহতু না, এণু আপনার আজ জগি রেখে কাজ করতু, নিজের অর্থ বা নিজের ফাইল দরকারি ফাইলপত্র জিনিসপত্র আপনার আজ নিজে
হুঁশিয়ার রাখুন, চোরি হওয়ার সম্ভাবনা আছে। যানবাহন চলাইলা বেলে সতর্কতা অবলম্বন করুন, প্রায় দিনটি কাজ আপনার জগি রেখে চলুন, কারণ আজ ঘাতবার প্রভাব আছে। প্রতিকার স্বরূপ আপনার মা দক্ষিণকালী দর্শন করুন, মা দক্ষিণকালী পাদপদ্ম নিজকে সমর্পণ করুন, মা দক্ষিণকালী প্রভাব আপনার আজ সব রিষ্ট খণ্ডন হব, সব বিপদ মুক্ত হবে, শুভফল নিশ্চয় পাইবে। আসুন দেখা কালপুরুষের অন্তিম রাশি মীন রাশি। মীন রাশি ব্যক্তি আজ দিনটি সব কার্যের সফলতা লাভ করবে, নিজের দক্ষতা বুদ্ধি প্রতিপাদন করে সমাজের প্রশংসিত হবে, কর্মক্ষেত্রে উচ্চ প্রশংসিত হবে, কর্মক্ষেত্রে আপনার আজ প্রমোশন হয়ে পড়ে, উপরস্থ অফিসরের আশীর্বাদ আপনার উপরে আজ রহব, নূতন বস্ত্র অলঙ্কার প্রাপ্ত করবে, আর্থিক ক্ষেত্রে বহু ভালো রহব, পারিবারিক শান্তি রহব, এণু আজ দিনটি মীন রাশি ব্যক্তি বহু ভালো ফল প্রদান করবে। প্রতিকার স্বরূপ আজ আপনার শ্রীহরি ভগবান বিষ্ণু দর্শন করুন, শ্রীহরি বিষ্ণু পাদপদ্মে নিজকে সমর্পণ করে দিও, যা ইষ্ট আছে সব খণ্ডন হোক, সফল নিশ্চয় পাইবে। প্রিয় দর্শক বন্ধু, আমার জীবন ভিতরে করজ হোক, রাজদণ্ড হোক, শত্রু হন বা রোগ হোক, করজ গোটিয়ে মহামারী বেমারী, বা রাজদণ্ড হোক বা কৌশি শত্রু আপনার হইরাণ হরকত করত, আপনার উপরে যা বিপদ হোক, কৌশি অকারণে আপনার গোটে জেল দণ্ড ভোগুচার, যেটা আপনার দোষী না নির্দোষী, কিন্তু জেল দণ্ড ভোগুচার, আপনার করজরে রয়েছেন, রাজদণ্ড হোক, শত্রু আপনার কাহকু ন কইকি কথা কথাকে কথ শত্রু সৃষ্টি হোক, সে শত্রু মানে আপনার হইরাণ করছেন। এথর মুক্তি পাইবা পাই আপনার গোটিয়ে মন্ত্র মু আজ আপনার কুচি, সে মন্ত্র প্রত্যেক দিন সতেইশর সন্ধ্যাবেলে করতু, এই মন্ত্রটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলে নিজের ঠাকুর ঘরে বসি রাশি তেলের দীপটি লগাতু, সতেইশর মন্ত্র পাঠ করতু, দেখবে রাজদণ্ড মুক্তি হবে, রোগরু মুক্তি হবে, যেড়ে যেড়ে শত্রু হতু সবুমতে সবুথ আপনার আস্তে আস্তে মুক্তি পাইবে। ওম সর্বশত্রু নাশায় বিদ্মহে, ওম সর্বশত্রু নাশায় বিদ্মহে, মহাবীরায় ধীমহি তন্ন চণ্ড ভৈরব প্রচোদয়াত্, ওম সর্বশত্রু নাশায় বিদ্মহে, মহাবীরায় ধীমহি তন্ন চণ্ড ভৈরব প্রচোদয়াত্, ওম সর্বশত্রু নাশায় বিদ্মহে, মহাবীরায় ধীমহি তন্ন চণ্ড ভৈরব প্রচোদয়াত্, এই মন্ত্রটি সতেইশর পড়ন্তু, দেখিবে শত্রু অকাল ব্যাধি বা করজ বা জেল দণ্ড বা রাজদণ্ড রাজদণ্ড আপনার নিশ্চয় মুক্তি পাইবে। প্রিয় দর্শক বন্ধু, এটি মেট্রো টিভি রাশিচক্র রাশিফল, রহিলি, নমস্কার। হ্যালো টেন্থ এক্সামিনার্স, আপনার মানে এমতি এক স্কুল খোঁজুচান কি যেটি ইন্টিগ্রেটেড কোচিং পাইপারে, তবে টিএসসি গুরুকুলে যোগ দিন্তু, যা একাডেমিক লার্নিং পার্টনার ফিজিক্স বালা সহ অনুমোদিত। কল 9438782020।